স্মার্টফোনে ডিজিটাল অ্যালার্ম কীভাবে ব্যবহার করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। সো বন্ধুরা, বেশি কথা বলে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এর জন্য একটি ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটা এই ভিডিওর যে কোনো এক জায়গায় আমি আপনাদেরকে বলে দিব, তার জন্য ভিডিওটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। জাস্ট অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে অ্যাপ্লিকেশনের ভিতরে চলে যাবেন, অ্যান্ড অ্যাপ্লিকেশনের পিছনে যাওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করবে। আর যদি অ্যাপ্লিকেশনে প্রবেশ করার সময় আপনাদের কাছে কোনো পারমিশন চাই তাহলে আপনারা অ্যালাউ করে দেবেন। সো বন্ধুরা, এখানে দেখেন নিচে যেগুলো অপশান আছে, অ্যান্ড এই অ্যালার্মগুলো আপনারা কীভাবে অন করবেন, কীভাবে অফ করবেন এবং অ্যালার্মের রিংটোন কীভাবে সেট করবেন, এ টু জেড আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই বুঝিয়ে দিব। সো বন্ধুরা, দেখেন এখানে যে প্লাস বাটন আছে একটি, এই প্লাস বাটনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। অ্যান্ড এইখানে উপরে দেখেন টাইম দেওয়া আছে মিনিট অ্যান্ড এম বা পিএম। এইখানে যদি এখন সকাল হয় তাহলে আপনারা এএম দিবেন, যদি রাত হয় তাহলে পিএম দিবেন। দেখেন আপনারা যে কয়টা দিবেন সেই কয়টা হবে। দেখেন এখন কিন্তু আমার ঘড়িতে দেখেন 4:35 বাজে, আমি 4:36 দিব এএম। 4:36 দেওয়ার পরে এটা ক্লিয়ার হয়ে গেছে। আর এইখানে দেখেন যে নিচে একটি ভলিউম নামে একটি অপশান আছে। এই ভলিউমের কাজ হচ্ছে কি, দেখেন এই ভলিউমের কাজ হচ্ছে আপনার যে রিংটোনটা আছে অ্যালার্মের, সেই রিংটোনের সাউন্ডটা কমায় বা বাড়ায়। আর একটা আপনারা জিনিস লক্ষ্য করতেছেন, আমার ফোন কিন্তু কাঁপতেছে, মানে এই ভাইব্রেশন। দেখেন এই ভাইব্রেশনটা যদি আমি অন করে দিই তাহলে কিন্তু আমার ভাইব্রেশনটা হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, তারপরে এই অ্যাপসের মাধ্যমে আপনারা একটি খুব ভালো একটি সুবিধা পেয়ে যাবেন, যে সুবিধাটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। সো বন্ধুরা, দেখেন এইখানে যে ওয়াক আপ টাস্ক নামে একটি ফার্স্টে একটি অপশান আছে, এই অপশানের ভিতরে ক্লিক করে দেবেন। ক্লিক করলে দেখেন এইখানে নিচে অনেকগুলো কিন্তু অপশান এখানে শো করবে। অ্যান্ড এইখানে যে অপশানগুলো আছে সেই অপশানগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অ্যান্ড এই মোস্ট ইম্পর্টেন্ট কথাগুলো কেন বলতেছি আমি সেটাই আপনাদেরকে এখন বুঝিয়ে দিব। দেখেন এখানে যে টেক স্টেপ, মানে আপনি যে হাঁটতেছেন, সে হাঁটার সময় যে আপনি কত পা গেছেন বা কী দেখি কত কিলোমিটার গেছেন, এইটা কিন্তু এইখানে ওঠে। দেখেন এটা আপনি অন করে দেবেন, অন করে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে আপনি হাঁটতে থাকবেন, যত কিলোমিটার আপনি যাবেন তত এক এক করে কিন্তু এখানে উঠবে, ঠিক আছে বন্ধুরা। এইটা কিন্তু একটা খুব ভালো একটি অ্যাপ্লিকেশনটা দেখে আমার অনেক ভালো লাগছে। অ্যান্ড অ্যাপ্লিকেশনটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। দেখেন এখানে আপনারা এই অন করে দেবেন, এইটা দেওয়ার পরে এই নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এই ভলিউমটা একটু বাড়াই দেবেন। ভলিউমটা বাড়াই দেওয়ার পরে এখানে নোটিশ নামে যে অপশান আছে, এই নোটিশে আপনাদের কোনো কাজ নাই, নোটিশে কোনো কিছুই হবে না। আর এখানে যে আপনারা রিংটোন কিন্তু চেঞ্জ করতে পারেন। আমার ফোনে এমবি না, এই জন্য আমি এখন দেখাতে পারতেছি না। আপনার এর ভিতরে যে আপনাদের মনের মতো আপনারা রিংটোনটা করে দিতে পারবেন। করে দেওয়ার পরে দেখেন নিচে সেভ অ্যালার্ম নামে একটি অপশান আছে, এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এই যে আমরা যে অ্যালার্মটা এখন দিছি সেই অ্যালার্মটা কিন্তু এখানে আমার সেভ হয়ে গেছে। সো বন্ধুরা, দেখেন এইখানে আমি অনেকগুলো অ্যালার্ম কিন্তু এখানে সেট করছি। হ্যাঁ, আপনারা যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা এটি করতে পারবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা আমি লাস্টে দেখাবো সেটি হচ্ছে কি সেটিংস। দেখেন এই যে অপশানগুলো আছে সেই অপশানের লাস্টে দেখেন সেটিংস নামে একটি অপশান আছে, এই সেটিংসের উপরে চলে যাবেন। চলে যাওয়ার পরে দেখেন এখানে এনার্জি মানে একটি অপশান আছে, এই অপশানটা দেখেন এইখানে দেখেন 5 মিনিট, 1 মিনিট, 10 মিনিট, তারপরে 30 মিনিট, 60 মিনিটও আছে। এইখানে যে আপনার অ্যালার্মটা কতক্ষণ ধরে বাজবে সেটাই কিন্তু আপনাদের এখানে করতে হবে। আপনারা যদি 60 মিনিট দেন তাহলে কিন্তু পুরো 60 মিনিট ধরেই আপনার অ্যালার্মটা বাজবে। সো বন্ধুরা, এরপরে আমি দেখাবো যে কীভাবে আপনারা এই ছোট্ট একটি অ্যাপ্লিকেশনটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন। তার জন্য আপনারা আপনাদের ফোনের গুগল প্লে স্টোরেতে চলে যাবেন। সো বন্ধুরা, আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরেতে চলে যাবেন, যে এখানে সার্চ বাটনে ক্লিক করে অ্যালার্ম ক্লক নামে সার্চ দেবেন। দেখেন এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে, এখান থেকে যে কোনো একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে আপনি কাজ করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে বা একটু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।